একটা জেন 4 একটা জেন 3 জেন 4 আমার এই মাদারবোর্ডে দুইটা স্লট না আর জেন 3 একটা জেন 3টা জেন 4 খালি রাখতে যদি পরবর্তীতে আমি একটা স্টোরেজ লাগাই কি সব ডাটা নিয়ে পরে হ্যাঁ কি বলো ইঞ্জিনিয়ার যে আসছে কি আছে কি আচ্ছা ওকে কাজ পাইছি খুললে না কিছু খুললে সরি এটা তো ওএস হ্যাঁ প্রোতে ওএস ইভোতে স্টোরেজ এটা তো ইভোতে স্টোরেজ হ্যাঁ কোনো পার্টিশন হবে না একটা একটা করে পার্টিশন হ্যাঁ সিঙ্গেল সিঙ্গেল থাকবে